फ्रेंड्स वेलकम टू माय चैनल क्रिएटिव वर्ल्ड। आज हमें अपना देखो एक माइक्रो लैब कंप्यूटर बॉक्स नष्ट हो गए क्यों रिपेयर करते हैं। तो ये हे कंप्यूटर बॉक्सर एक एसी कॉर्ड, तो ये पावर दीब ओखे। हाँ डियर फ्रेंड्स, अपना देखते स्विच बोर्ड की ज्वले आर भेतर ट्रांसफर्मर सर्किटे को प्रब्लेम ना थे जो साउंड ना दी तो स्विच बोर्ड ज्वले थकबेना, अर्थात ये एक् ज्वले आर मैंने अपना ट्रांसफर्मर नष्ट थकते पीसीबी बोर्डे प्रब्लेम थकते पे। तो चलो देखा जा क्यों। डियर फ्रेंड्स, एर पीसीबी बोर्ड बा ट्रांसफर्मर देखते गेले आमादेर एई काबारटी खुलते हबे। एजोन्नो एखाने छयटी स्क्रू रयेछे, स्क्रू छयटी आमि खुलबो, तारपर आमरा पीसीबी बोर्डे जेते पारबो। तो चलुन। डियर फ्रेंड्स, एबार आमरा पीसीबी बोर्डटी बेर करबार जोन्नो एई काबारटी खुलबो। हाँ, आमरा एई काबारटी खुलेछि। अपना देखते और भीतर एक ट्रांसफर्मार रही है। ये ट्रांसफर्मार प्राइमरि और सेकेंडारि रही है। जो ट्रांसफर्मार प्रब्लेम है तो हमें बुझते पर सेकेंडारि जो तीनटे कैबल रही है तीनटे कैबल हमें ओपन कर देव। ओपन कर देवर पर हमारे सार्किटर साथ ट्रांसफर्मार को संजोग थकबेना, तक जो सीरीजटा जले बुझते हैं जो हमारे ट्रांसफर्मार प्रब्लेम एवं हमें ट्रांसफर्मार सेकेंडारि भोल्टेजा मापब और जदि ना जले बुझते हैं अपना ट्रांसफर्मार प्रब्लेम ना पीसीबी प्रब्लेम। तो ये हमें सेकेंडरि कैबलगुल आगे खुले फिलब। सेकेंडरि कैबलगुल खुले फेले। एखे तीनटे कैबल रही है। एबारे फ्रिजे एटार पावर दीब। एखे तीनटे कैबल भेजे रेखे दिल। एबारे पावर दीब। डियर फ्रेंड्स, हमें देखते स्विच बोर्ड की जले नहीं हमारे पीसीबी बोर्डे ट्रांसफर्मार साथ संजोग नहीं, अर्थात हमें बुझते परलम जो हमारे ट्रांसफर्मार भलो रही है और यहाँ विस्तार कर ले बुझते पर भोल्ट आससे कि ना। ভোল্ট আসছে এখানে, তবে কত ভোল্ট আসছে সেটা এখন আমরা মেপে দেখব। এটা আমরা এসি 20 এ রাখব সিলেক্টর কাটাটা। डियर फ्रेंड्स, हमें देखते 12 भोल्ट रोचे एवं अपर प्रान देख हमार ब्लैक कैबलटी हे कमन। हाँ, एखे 12 भोल्ट पे अर्थात यहाँ हे 12/12 एक ट्रांसफर्मार। डियर फ्रेंड्स, हमें ट्रांसफर्मार मेपे देखे और भोल्टाओ परीक्षा करी 12/12 एक ट्रांसफर्मार। तो ट्रांसफर्मार भलो रही है। हमारे पीसीबी बोर्डे शॉर्ट रही है। पीसीबी बोर्ड परीक्षा करते गले ट्रांसफर्मार कनेक्शन दीते हैं कारण हमारे भोल्टेजगुलो मापार जो ट्रांसफर्मार कनेक्शन अवश्य प्रयोजन। यह ट्रांसफर्मार कनेक्शनगुल कानेक्ट करब। प्रथम कमन ब्लैक तारटी कानेक्ट कर ल। तारपर आर दुईटा तार आमरा कानेक्ट कर दिलाम। এবার আমরা এগুলো সোল্ডারিং করব। डियर फ्रेंड्स, এবার আমরা কম্পিউটার বক্সটিতে পুনরায় আবারো পাওয়ার দিব। হ্যাঁ, আমরা পাওয়ার দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে সুইচ বোর্ডটি জ্বলে আছে, বাট এরপরও আমরা এখানে যে ফিল্টার ক্যাপাসিটর থাকে সেখানকার ভোল্টেজটা মেপে দেখব যে এখানে আমাদের ভোল্টেজটা কত আসছে। ডিয়ার ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি যে এখানে
ভোল্ট আপনার 18 0.18 রয়েছে, অর্থাৎ অনেক কম। অর্থাৎ আমাদের ভোল্টেজটি এখান থেকে ড্রপ দিয়ে দিচ্ছে। এখানে কি পার্স রয়েছে সেটা আমাদের দেখতে হবে, যে আমাদের ভোল্টেজটি আসছে না কেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা এখানে চারটি ডায়োড রয়েছে, চারটি ডায়োড হয়ে ভোল্টেজটি পাস হচ্ছে আমাদের ফিল্টার ক্যাপাসিটারে আসছে। তো এই জন্য ফার্স্ট আমরা এখানকার যে চারটি ডায়োড রয়েছে চারটি ডায়োড মেপে দেখবো। যদি ডায়োড চারটি ভালো পেয়ে যায় তাহলে আমাদের এখানকার যে অডিও আইসি থাকে 20-30, সে আইসি কয়েকটা আমাদের দেখতে হবে। ডিয়ার ফ্রেন্ডস, এখানে যে চারটি ডায়োড রয়েছে চারটি ডায়োড আমরা খুলে মেপে দেখবো যে চারটি ডায়োড নষ্ট হয়ে গেছে না ভালো আছে। এর জন্য আমাদের শাখা ব্যবহার করতে হবে। আমরা ডায়োডের এক এক প্রান্ত করে খুলবো মাপার সুবিধার জন্য, কারণ সার্কিটে থাকলে আমরা সঠিক মাপটি পাবো না। এর জন্য ডিয়ার ফ্রেন্ডস, এখানকার চারটি ডায়োড আমরা ওপেন করে ফেলেছি। এবারে চারটি ডায়োড আমরা মেপে দেখব। ডিয়ার ফ্রেন্ডস, এবার আমরা এখানকার যে চারটি রেকটিফায়ার ডায়োড রয়েছে চারটি রেকটিফায়ার ডায়োড মাপবো। এর জন্য আমাদের মিটার সিলেক্টার কাটাটা ডায়োডে সিলেক্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অন উঠে আছে। এবার আমরা ডায়োডের প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস ধরবো। যদি একটি এখানে একটি ভ্যালু দেখায় তাহলে বুঝতে হবে যে আমাদের রেকটিফায়ার ডায়োডটি ভালো আছে। আর যদি ভ্যালু না দেখায় 001 অথবা বিপ একটি শব্দ আসে তাহলে বুঝতে হবে রেকটিফায়ার ডায়োডটি নষ্ট। তো আমরা প্লাসে প্লাস ধরবো এবং মাইনাসে মাইনাস ধরবো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি রেকটিফায়ার ডায়োডটি ভালো রয়েছে। এবার অপর যে রেকটিফায়ার ডায়োডটি রয়েছে আমরা সেটা মেপে দেখব। হ্যাঁ, দেখতে পাচ্ছি এখানেও একটি ভ্যালু দেখা যাচ্ছে, অর্থাৎ এখানকার যে দুইটি রেকটিফায়ার ডায়োড দেখলাম আমরা এই দুইটাই ভালো রয়েছে। এবার আমরা অপর প্রান্তে যাব, এটারও প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস ধরব। ডিয়ার ফ্রেন্ডস, আপনারা শুনতে পাচ্ছেন একটি বারজার বিপ শব্দ হচ্ছে এবং 001 দেখাচ্ছে, অর্থাৎ এই রেকটিফায়ার ডায়োডটি নষ্ট, সেই সিগন্যালটাই দিচ্ছে এখানে। এবার অপর আরেকটি ডায়োড আমরা দেখব, এটাও প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস ধরব। হ্যাঁ, দেখতে পাচ্ছি এখানেও একটি আমরা সাউন্ড পাচ্ছি, অর্থাৎ এই রেকটিফায়ার ডায়োডটি নষ্ট। অর্থাৎ আমরা এখানে দুইটি রেকটিফায়ার ডায়োড নষ্ট পেয়েছি। এই রেকটিফায়ার দুইটি আমরা চেঞ্জ করব, করার পরে বুঝতে পারবো যে আমাদের প্রবলেমটি সলভ হলো কিনা। এখানকার রেকটিফায়ার ডায়োড দুইটি খুলে নেব। ডিয়ার ফ্রেন্ডস, এই হচ্ছে নষ্ট সেই দুইটি ডায়োড। এই দুটি ডায়োড আমরা বাদ দিয়ে দিব এবং তার পরিবর্তে এখানে আমরা সেখানে আমরা এই দুইটি নতুন ডায়োড কানেক্ট করব। এবার এর লেগ চারটি কেটে দিয়ে আমরা এটা সুন্দরভাবে সোল্ডারিং করব। ডিয়ার ফ্রেন্ডস, পূর্বে যখন আমরা কম্পিউটার বক্সটিতে পাওয়ার দিয়েছিলাম তখন দেখেছিলাম যে এটাতে সিরিজ জ্বলেছিল, অর্থাৎ বোর্ডটি শর্ট ছিল। এরপর আমরা এক এক করে সব মেপে দেখলাম যে এখানকার ডায়োড দুইটি আমরা নষ্ট পেয়েছিলাম। ডায়োড দুইটি চেঞ্জ করেছি, এবার এটাতে পাওয়ার দেবো এবং দেখবো যে আমাদের প্রবলেমটি সলভ হলো কিনা। হ্যাঁ, আমরা পাওয়ারটি দিয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাওয়ার এলইডিটা জ্বলে আছে, অর্থাৎ সুইচ বোর্ডটা জ্বলেনি, কিন্তু তখন সুইচ বোর্ডটা জ্বলেছিল, পাওয়ার এলইডিটা জ্বলছিল না, অর্থাৎ বোর্ডে শর্ট ছিল। এখন আমরা এটাতে মিউজিক বাজানোর চেষ্টা করবো, যদি মিউজিকটা সঠিকভাবে বাজে তাহলে বুঝতে হবে যে আমাদের কষ্টটা সার্থক হয়েছে। তা চলুন দেখা যাক। তো প্রথমে আমরা অডিও আউটপুটে দুইটি জ্যাক এখানে কানেক্ট করব। এরপর যেটা করব আপনার হচ্ছে অডিও ইনপুট। হ্যাঁ, আমাদের এখানে ক্যাবেলগুলো কানেক্ট করা হয়ে গেছে, এবার এটিতে পাওয়ার দিব। হ্যাঁ, আমরা পাওয়ার দিয়েছি, এবার আমরা মিউজিক প্লে করব। ডিয়ার ফ্রেন্ডস, আমরা শুনতে পাচ্ছি যে মিউজিকটা অন হয়েছে এবং মিউজিক বাজছে। তো আমরা এই প্রবলেমটি সলভ করতে সক্ষম হয়েছি। হ্যাঁ, এটা এখন মিউজিক শোনার জন্য উপযুক্ত।